প্রথমেই কবিতা উৎসবে রিক্রিয়েশনের সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের বিশেষ অনুষ্ঠান। আজকে আমাদের স্টুডিওতে এসছেন কবি জগদীশ চক্রবর্তী। তিনি এক সময় বধুপুর থেকে অঙ্গীকার পত্রিকা সম্পাদনা করতেন এবং তার অনেকগুলো বই বের হয়ে গেছে। পরবর্তী সময়ে জীবন জীবিকার কাজে তিনি কলকাতা চলে যান। তিনি ব্যাংকের উচ্চপদস্থ অফিসার ছিলেন, এখন অবসর নিয়ে আছেন। আমি আমন্ত্রণ জানাচ্ছি কবি জগদীশ চক্রবর্তীকে। তিনি আজকের পর্বে প্রেমের কবিতা পড়বেন। আমি কবিকে কবিতা পড়া এবং কিছু কথা বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। নমস্কার। কবিতা উৎসব এডি রিক্রিয়েশন স্টুডিওতে কবি আশুতোষ দাসকে আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি এই আমন্ত্রণের জন্য। আমি চেষ্টা করব আমি আজকে যে কবিতাগুলি বলবো সে প্রেমের কবিতা, একের পর একে পড়বো। আমি কবিতাগুলি পড়ে শোনাচ্ছি। পড়ুন, আপনি পড়ুন। কবিতার নাম তুমি। প্রেম হয় যদি আতরের গন্ধে ভরে যায় সারাদিন, দুর্ভিক্ষের স্বাদ জিভে কেন মিষ্টি মনে হয়, চেতনা হারায় বোকা বুদ্ধিহীন শূন্য মনে হয়, মুহূর্ত ফুরায় অতল গহীনে শুধু টানে শুধু টানে, রাত আসে দিন যায় কোলাহল হৃদয়ে বাড়ায়, সে যে শুধু তুমি, সে যে শুধু তুমি, সে যে শুধু তুমি, তুমি তুমি তুমি, চারিদিকে শুধু তুমি, শুধু তুমি, শুধু তুমি, তুমি তুমি তুমি। প্রেম যদি হয় অগ্নি দাবানল খড়ের আলোয়, কেন এত মিষ্টি মনে হয়, মিষ্টি মনে হয়, এত চেনা চেনা লাগে তোমাকে আপন মনে হয়, মন্দিরে মন্দিরে বিগ্রহের প্রতিধ্বনি কেন শুনি বারবার, কে বাজায় বাঁশি এ ধিকিরি রিক্ত মনে, কোথা থেকে এসে কোথা নিয়ে যাবে, বুকের আকাশে কি রং আবার মাখাবে, সে যে শুধু তুমি, সে যে শুধু তুমি, শুধু তুমি, শুধু তুমি, শুধু তুমি, তুমি তুমি তুমি। পড়তে থাকুন। প্রেম এক ছুটন্ত অগ্নিবলয়, যাকে ছুবে ভেঙে খান খান করে দোলায় অন্তর দোলায় পিঞ্জর, উড়ন্ত পাখির ডানা মেলে দিগন্ত পেরিয়ে শুভ্র স্বচ্ছ প্রস্রবণ আমার আলোয়, চারিদিকে শুধু তুমি, শুধু তুমি, তুমি তুমি তুমি। প্রেম জানে তার কথা শুধু অলিক ভাসানে চলে, শত শত ঢেউয়ের মতো ধাক্কা দিয়ে গানের গুঞ্জন তোলে, গেয়ে যায় তার একান্ত নিজের সুরে গান আর গান, সে যে শুধু তুমি, সে যে শুধু তুমি, তুমি তুমি তুমি। পাড়া পাড়ে আসা ও যাওয়া, চারিদিকে বোধ জাগে, দুঃখ কষ্ট ক্ষয়ে যায়, শুধু সুখ আর সুখ, কি জানি কি হবে, বুকের ভেতর ব্যথা খেলা করে, প্রলয় বাতাসে মিলেমিশে একাকার, এক শান্ত গারুণীর শুধু এক বোধ, এই হাসি এই কথা
এক অকুল সাগরে, সে যে শুধু তুমি, শুধু তুমি, শুধু তুমি, শুধু তুমি, তুমি, তুমি। কাল পাত্র নেই, শুধু আছে স্থবির বিশ্বাস আর তুমি। শুধু তুমি, শুধু তুমি, শুধু তুমি, তুমি, তুমি। প্রেম আসে বাসা বাঁধে নীরবে নিভৃতে, কথা নেই মুখে শুধু স্থবিরতা, নিমেষের চুম্বকে ছাড় কার সব, জানি না কি হবে। ভেসে গেছে প্রাণ অন্য আলোকে, ভেসে গেছে প্রাণ অন্য আলোকে, শুধু তুমি, শুধু তুমি, শুধু তুমি, তুমি, তুমি। ভালোবাসা নয় তার থেকে আরো বড় কিছু, চিলা কাটা বিস্তর প্রান্তর প্রেমময়, শুধু তুমি, শুধু তুমি, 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 তুমি। আলোয় তোমাকে দেখি, আধারেও তোমাকে দেখি, ছায়া করে আমি নিমেষে বিদিশা, ফুলের সুঘ্রাণে তোমার অব্যয়। শৈশব এসেছি ছেড়ে তোমারই হাত ধরে, জেনেছি যা অল্প কিছু, বাকি সব অন্ধকারে। শুধু তুমি, শুধু তুমি, শুধু তুমি, শুধু তুমি। নতুন কবিতা নাকি আপনার? হ্যাঁ, এগুলো নতুন কবিতা। গ্রন্থে বের হয়নি এখনো না? না, গ্রন্থ বের হয়নি, আমি নিজে চেষ্টা করছি। তারার আলোয় তোমাকে দেখি, পথ চলি তুমি পাশে থাকো, কথা বলি তুমি গান লেখো। সুরের আলোয় তোমার হাতে আমি, শুধু তুমি, শুধু তুমি, তুমি, তুমি। হৃদয়ে তোমাকে খুঁজি, খুঁজি জন্ম জন্মান্তরে, নিজেই পড়েছি মালা তোমার আনন্দমালা। চুপ থাকে সব ভাষা, খোয়াশা মনের আশা, রং মাখে করতলে, মাথায় বিভূতির গন্ধ। কোথা থেকে এলে কোথা যায়, চিত্ত ভয় শূন্য, তোমাকেই খুঁজে পায়। জোছনা হৃদয় শুধু তোমাকেই দেখে, পরি হয়ে ঘুরে অদৃশ্য আলোকে। রামধনু ফেঁদেছে ফাঁদ শ্রাবণের শেষে, বৃষ্টি ভেজা স্বর শ্বেতার তরঙ্গে। কাঁপে সে যে শুধু তুমি, সে যে শুধু তুমি, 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 তুমি। কবিতা বলছি, সেগুলো প্রেমেরই ছোট ছোট কবিতা। পড়ে নিন। এনার্জি নেই, এনার্জি নেই, এনার্জি নেই। পত্র পত্রিকার শিরোনামে এসব শব্দ বেরোলে কিছুদিন কেটে যায় প্রতিবাদ মিছিলে মিছিলে। গুটগুটে কালো লম্বা সহস্র ভূত ঝাপটে ধরে আগুনে, তল্লাশি চালায় প্রেয়সীর বুকে মুখ বুঝে। তখন বলি, এনার্জি কি সত্যি নেই? কবিতার নাম এক ষড়যন্ত্র রাতে। তোমার সাথে, এটা কি গ্রন্থ থেকে পড়ে নিচ্ছেন? গ্রন্থ থেকে পড়ছি। কোন গ্রন্থ পড়ে নিচ্ছেন? দাঁড়াতে চাই তোমার শরীরে, দাঁড়াতে চাই তোমার শরীরে, দাঁড়াতে চাই তোমার শরীরে। আবার পড়ে নিন প্রথমে। সেই কবিতা থেকে বলছি, সেই গ্রন্থ থেকে বলছি, দাঁড়াতে চাই তোমার শরীরে। কবিতার নাম এক ষড়যন্ত্র রাতে। তোমার সাথে দেখা হবে বলে বেরিয়েছিলাম পথে, কোন এক ষড়যন্ত্র রাতে। দোকানপাট সব খুলেছ নিজ হাতে। রাজপ্রাসাদে পুতুল যেমন নাচে,
হঠাৎ করে হোঁচট খেলাম, হঠাৎ করে রুদ্র পথে এক পাথরের সাথে ছিটকে তখন পড়েছি তোমার হাতে। কোনো এক ষড়যন্ত্র রাতে তোমার সাথে দেখা হবে বলে বেরিয়েছিলাম পথে। আমরা জগদীশ চক্রবর্তীর প্রেমের কবিতা শুনছি। কবিতার গ্রন্থ থেকে পড়ে গেছেন। একটা কবিতার নাম হচ্ছে উতাল পাতা। উতাল পাতা। কোনো এক দেশে ব্যাঘ্র দুধে হচ্ছে এখন চা। ঈশ্বর পুজোর মতো মাথা হেট করে পা উপর দিয়ে হাঁটছে মানুষ। স্বর্গশিরি নেমে এসে বলে, যাবে নাকি অপারে? হঠাৎ মরুভূমিতে বয়ে যাচ্ছে নদী। সমুদ্র শরীরে মস্ত টিউমার, গড়েছে পাহাড়। পাহাড় থেতলে হয়ে যাচ্ছে স্থলভূমি। স্থলভূমি হয়ে যায় সাগর কিংবা আরো কিছু। সব প্রাণ পায় হেঁটে যায় দিব্যি রাস্তায়। নগরীর দালান কোঠায় বসবাস করছে এখন ভূত। সবই সম্ভব যদি উথাল পাতাল হয়ে যায় সব। আমরা কবি জগদীশ চক্রবর্তী শুনলাম। এখন তিনি শেষ কবিতাটি পড়ে নেবেন, শেষ অনুকবিতাটি পড়ে নেবেন। পড়ে নিন। একটি উপন্যাস পড়ে নিন। কবিতার নাম হলো একটি জীবন একটি উপন্যাস। সারাদিন এখানে সেখানে ঘুরে তোমার আঁচলে রেখেছি মাথা। উপরে চাতক মেঘের খেলা, নিচে মুখ বুজে পড়ে থাকা সবুজ ঘাস। ঝর্ণা শৈশব, স্বপ্নালু কৈশোর, এক ছায়া বৃষ্ট উপন্যাস। এক একটি জীবন। ভোলা ভালা কচি ঘাস স্বাবলম্বী হতে হতে খুঁজে নেয় আপন পরিচয়। চুপি সারে উকি দেয় অনন্ত যৌবন। এত জল আধার যেন তুচ্ছ হয়, ফুঁসে ওঠে উন্মুক্ত ঢল। ভেঙে ফেলে খান খান করে শুদ্ধ শুদ্ধের বড় ঠেলা। কারুকার্য, স্থাপত্য, ভাস্কর্য আর রসের পাহাড় মাথা নত করে সম্মুখে তারা। সেই থেকে শুয়ে থাকা কচি ঘাসে মুখ বুঝে এক নাটকীয় জীবন। আমরা এতক্ষণ শুনলাম কবি জগদীশ চক্রবর্তীর কবিতা। কবি আমাদের কাছে প্রেমের কবিতা উপহার দিলেন। কবিতা উৎসবে রিক্রিয়েশন অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনা অনেক খামতি থাকা সত্ত্বেও দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠানে দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। আমরা আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের, আসুন আমাদের স্টুডিওতে, কবিতা পড়ে যান আমাদের স্বপ্ননগরীর কবিতা উৎসবে। আপনারা আসুন, কবিতা পড়ে যান। নমস্কার, আজ এখানেই শেষ করছি। নমস্কার।